আলহামদুলিল্লাহ অবশেষে নেইমারের কার্ডটা নিয়ে নিলাম। আমার কাছে নেইমারের তেমন একটা ভালো কার্ড নেই। ব্রাজিলে যে এপিক বক্স আসলো ওইটা থেকে নেইমারটা নিতে পারি নাই। এখন যখন পেক দিতেছে তাই নিয়ে নিলাম পেকটা। আলহামদুলিল্লাহ ওইটার এটা এভারেজই প্রায় সিমিলার কার্ড, তবে ব্রাজিলে বক্সের নেইমারটা একটু বেটার। তবে এই নেইমারটা অতটা বাদ না। আমি প্রায় 1 সপ্তাহ ধরে গেম প্লে করতেছি, যা দেখলাম নেইমারের পারফরমেন্স সন্তুষ্টজনক। স্পিড, বল কন্ট্রোলিং, ড্রিবলিং মারাত্মক লেভেলে। যারা ড্রিবলিং একটু পারে ওইটার জন্য সবচেয়ে বেস্ট একটা কার্ড। আমি তেমন একটা ড্রিবলিং পারি না, তবে আমার স্পিড থাকাতে আমি উইং দিয়ে বল ইজিলি বের করে নিতে পারি। তবে এই কার্ডের ফিনিশিং এভারেজ, ফুল অস্থির লেভেলের। কিছু গেম প্লে আপনাদের মধ্যে শেয়ার করতেছি, দেখেন কার্ডটার পারফরমেন্স। সবগুলো অনলাইন ডিভিশনের ম্যাচ। Now it's Neymar, and this is Neymar. Can he finish? Really well taken goal. That has been slung wide. Oh, good read. He steps in, and that's the end of that. That's positional gold, the utilisation of space. Now the finish! Marvellous goal! Well, they would have been looking at him to produce the goods, and that was very kind of him to oblige so early. And here's Neymar. নেইমারের বাদ বাকি যায় It's পারফরমেন্স এটা সেই লেভেলের। সবগুলো ডিভিশন ম্যাচের And now they can spring out of defence. ডিপিও Can he put it away? হাল্যান্ডের বাবা, এটা বলার মতো আছে। সাইডে হাল্যান্ড ফিনিশিং That 100। really is quite fabulous. শর্ট দিতে পারলে His own doing. Well, from the ওটা আমাদের moment he got 10টা বল, involved, he looked as if he... ওরা নিয়ে কিছু বলার নেই। That is good strength. It's Ronaldinho! লং রেঞ্জ শুটিং Nice bit of হাল্যান্ডের trick. জোশ লেভেলের। Oh, the ball's come loose here. In he goes again. So that's two now without reply. It's Neymar! নেইমারটা ব্যালেন্স ভালো, Speed is বল slippery. কন্ট্রোলিং ভালো, The যার কারণে defence বল though নিয়ে অত able to hold সহজে on this time. অপনের কত সহজে বলটা It's নিতে পারে। Ronaldinho! ইজিলি Oh, that একটু is ড্রিবলিং পারলে outstanding! ইজিলি বক্সে উঠতে পারে। Sumptuous finish and absolute. Ronaldinho. Now it's Neymar. He has saved the goalkeeper's blushes there. What great defending. Neymar. He's got away. There's the hit. And he hits the net. And the lead lost no time at all. Yeah, they say that fortune favours the brave, and we've just... Reflections on what you've seen.